আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেরাউনের লাশ সম্পর্কে আমরা অনেকেই জানি। ফেরাউনের লাশ কি এরকম অদ্ভুত আওয়াজ করলো, যার ব্যাখ্যা কি আপনার কাছে আছে? কেনই বা ফেরাউনের লাশের উপর প্রত্যেক বছর ইঁদুর ছেড়ে দেওয়া হয়, এবং কেনই বা প্রতি মাসে ফেরাউনের হাতে নখ কাটা হয়, চুল কাটা হয় এবং চুল আঁচড়ানো হয়? আশ্চর্যজনক এই বিষয়গুলো জানতে আপনি আমাদের পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আপনারা জানেন ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটা হলো প্রাচীন মিশরীয় রাজাদের উপাধি। পৃথিবীতে চারজন খোদাদ্রোহী এবং রাজা, যারা আল্লাহ তাআলাকে প্রকাশ্যে অপ্রকাশ্যে সকল জায়গায় অস্বীকার করত, তাদের মধ্যে অন্যতম ছিল এই ফেরাউন। এই ফেরাউন শুধুমাত্র আল্লাহকে অস্বীকার করেনি, সে নিজেকে আল্লাহ বা খোদা দাবি করেছিল। নাউজুবিল্লাহ। আমরা জানি পবিত্র কোরআনের ২৭টি সূরায় ৩২ বার এই ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে। যখন এই ফেরাউন হযরত মূসা আলাইহিস সালামের সাথে তর্কে যুক্তিতে হেরে গেল, তখন সে ক্রোধে বলল, আমি অবশ্যই তোমাদের হাত পা কেটে টুকরো টুকরো করে ফেলবো, এরপরে আমি তোমাদেরকে শুলে চড়াবো। এই বিষয়টি ফেরাউন পুরো রাজ দরবারে পাশ করিয়ে নিল। আর তখন আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন। তখন আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব হযরত মূসা আলাইহিস সালামকে বললেন, হে মূসা, তুমি তোমার অনুগতদেরকে নিয়ে রাত্রে বেরিয়ে যাও। তখন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর আনুগত্যশীল বান্দাদেরকে নিয়ে ফেরাউনের এলাকা ত্যাগ করে লোহিত সাগরের কিনারায় এসে পৌঁছলেন। তবে ভিউয়ার, আপনাদের সুবিধার্থে বলে রাখি, অনেকেই মনে করেন যে ফেরাউন ডুবে মারা গেছে নীল নদে। আসলে সেটা নীল নদ ছিল না, সেটা ছিল লোহিত সাগর। কেননা আরবিতে নাহরুন শব্দের অর্থ হলো নদী, আর বাহরুন শব্দের অর্থ হলো সাগর। আর আমরা জানি পবিত্র কোরআনে নাহরুন শব্দটি মূসা আলাইহিস সালাম এবং ফেরাউনের বিষয়ে উল্লেখ করা হয়নি, উল্লেখ করা হয়েছে বাহরুন, যার অর্থ সাগর। এদিকে যখন মূসা আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে নিয়ে লোহিত সাগরের কিনারায় এসে পৌঁছলেন, তখন কিছু লোক দেখলেন পিছনের দিকে তাকিয়ে যে মূসা আলাইহিস সালামকে ধাওয়া এবং তাড়া করার জন্য ফেরাউন তার বিশাল বাহিনীর লোকজন নিয়ে তাড়া করতে আসতেছে। এদিকে মূসা আলাইহিস সালাম এবং তার দলবল এই অবস্থা দেখে সামনের দিকে তাকিয়ে দেখলো তাদের সামনে হচ্ছে বিশাল মহাসাগর। তখন তারা ভাবতে লাগলো, এবার হয়তো আমাদের রক্ষা নাই, এবার হয়তোবা এই ফেরাউনের বিশাল বাহিনীর কাছে আমাদের পরাস্ত হতে হবে এবং মারা যেতে হবে। এই কথা শুনে হযরত মূসা আলাইহিস সালাম বললেন সঙ্গীদেরকে, তোমরা চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন, তিনি অসীম শক্তির অধিকারী, তিনি কোনো না কোনো উপায় আমাদেরকে করে দিবেন। যার ক্ষমতার কাছে ফেরাউনের এই বিশাল ক্ষমতা একেবারে তুচ্ছ, তিনি অবশ্যই আমাদেরকে রক্ষা করবেন। এই কথা শুনে আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাম এবং তার কওমের উপর খুশি হয়ে গেলেন এবং মূসা আলাইহিস সালামকে আদেশ করলেন, হে মূসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে এই সমুদ্রের মাঝে আঘাত করো। তখন হযরত মূসা আলাইহিস সালাম সেই লাঠি দিয়ে সমুদ্রের মাঝে আঘাত করলেন, আর এর ফলেই বিশাল এক রাস্তা তৈরি হয়ে গেল। তখন মূসা আলাইহিস সালামের কওমের লোকেরা দেখতে পেল যে রাস্তাটি এমনভাবে তৈরি হয়েছে, দুই দিকের পানি সরে গেল এবং পানিগুলো পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আর আমরা জানি যে এই লোহিত সাগরের তলদেশের গভীরতার পরিমাণ হচ্ছে প্রায় ৯,০০০ ফিট, আর এই পানিগুলো সেই প্রায় ৯,০০০ ফিট স্থির হয়ে দাঁড়িয়ে গেল শক্ত পাহাড়ের মতো। আর সেই সরু রাস্তা দিয়ে হযরত মূসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে রওনা দিলেন এবং নিরাপদে ওপারে চলে গেলেন। এদিকে ফেরাউন এবং তার দলবল যখন ওই সীমানায় চলে আসলো, তখন সবাই দেখতে পেল সমুদ্রের মাঝখান দিয়ে বিশাল রাস্তা। তখন ফেরাউনের দলবল বলল, ইতিপূর্বে আমরা এইখান দিয়ে রাস্তা দেখিনি, রাস্তা এলো কোথা থেকে? তখন ফেরাউন তার ক্ষমতা জাহির করার জন্য বলল, এই রাস্তা তো আমি তৈরি করেছি, চলো। একথা বলে ফেরাউন বলল, চলো আমরা ওদেরকে ধাওয়া করি। তখন ফেরাউন সহ তার দলবল সেই রাস্তা দিয়ে যখন চলা শুরু করলো, মাঝ পথে যাওয়ার পর আল্লাহ তাআলা পানিকে হুকুম দিলেন, হে পানি, তুমি পূর্বের ন্যায় হয়ে যাও। আল্লাহ তাআলার কথা শুনে পানি পূর্বের ন্যায় হয়ে গেল এবং ফেরাউন সহ তার দলবলের সকল লোক পানিতে ডুবে মারা গেল। এদিকে এই সংবাদ বনি ইসরাইলের কওমের কাছে গেলে তারা বিশ্বাস করতে চাইল না, বরং তারা উল্টো বলল যে না, ফেরাউন মারা যায়নি, হয়তোবা তার আংশিক ক্ষতি হয়েছে। বনি ইসরাইলের এই দাম্ভিকতা অবিশ্বাসের কারণে আল্লাহ তাআলা
ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের লাশটি সংরক্ষণ করলেন এবং সাগরের কিনারে এনে পৌঁছাইলেন। অতঃপর যখন সবাই ফেরাউনের লাশ দেখতে পেল, তখন সবাই বিশ্বাস করলো যে হ্যাঁ, ফেরাউন মারা গিয়েছে। এরপর তার লাশটি কি হয়েছে তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে এর 3000 বছর পর লোহিত সাগরের জাবালিয়ান নামক স্থানে 1898 সালে সর্বপ্রথম ফেরাউনের লাশটি চিহ্নিত করা হয়। বিগত 3000 বছর লাশটি কোথায় ছিল, কিভাবে ছিল, সেই বিষয়টি সকলেরই অজানা রয়ে গেল। দীর্ঘ এই 3000 বছরের ইতিহাস জানার জন্য মিশরের রাজা ফেরাউনের লাশটি মিশরের গবেষণাগারে নিয়ে গেলেন এবং সেখানে পরীক্ষা নিরীক্ষা করলেন। অতঃপর মিশরের রাজা ঘোষণা দিলেন, এটি আজ থেকে প্রায় 3000 বছরের আগের এক প্রতাপশালী আল্লাহ বিরোধী রাজার লাশ, যার নাম ফেরাউন। এইভাবে মিশরের রাজা ঘোষণা দিলেন এবং তখন থেকে এই বিষয়টি সবার কাছে স্পষ্ট হলো যে এটি ফেরাউনের লাশ। এই সংবাদটি পুরো বিশ্বে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এই বিষয়টিকে আরো স্পষ্ট হওয়ার জন্য ফ্রান্সের রাজা এই লাশটি দেখতে আসেন এবং নতুনভাবে গবেষণা শুরু করেন। এইভাবে 1982 সালে যখন ফ্রান্সের রাজা ঘোষণা দিলেন যে তাদের সুউচ্চ টিম পরীক্ষা নিরীক্ষা করে ফেরাউনের লাশে লবণের চিহ্ন পেয়েছে, তাই এই লাশটি নিঃসন্দেহে বলা যায় সাগরের থেকে আসছে বা তার সেখানে সাগরে মৃত্যু হয়েছে। যখন মিশরের পর ফ্রান্সের সুদক্ষ বিজ্ঞানীদের গবেষণায় প্রমাণিত হলো এটি ফেরাউনের লাশ, তখন ফেরাউনের সেই লাশটি মিশরে এনে মিশরের জাদুঘরে গ্লাস করে রক্ষণাবেক্ষণ করার জন্য মিশর সরকার পদক্ষেপ নিয়েছেন। মমি করে কাচের ফ্রেমে সংরক্ষণ করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা এইভাবেই এই ফেরাউনের লাশটি কিয়ামত পর্যন্ত অক্ষত রাখার ব্যবস্থা করেছেন। কখনই এই লাশটি পচবে না। তবে আশ্চর্যের বিষয় হলো ফেরাউনের লাশের নির্দিষ্ট কিছুর অঙ্গের গোস্ত বৃদ্ধি পায়। এ কারণে প্রতি বছর মার্চ মাসের 15 তারিখে ফেরাউনের লাশের উপর কিছু ইঁদুর ছেড়ে দেওয়া হয়, আর সেই ইঁদুরগুলো ফেরাউনের লাশের সেই বৃদ্ধি পাওয়া গোস্তগুলো খেয়ে ফেলে। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে ফেরাউনের মাথার চুল এবং হাতের নখ বৃদ্ধি পায়। এটি বড়ই আশ্চর্যজনক বিষয়। শুধু তাই নয়, সম্প্রতি দেখা গেছে ফেরাউনের লাশ থেকে একটি আওয়াজ বাইর হয় যা পুরো পৃথিবীকে হতভম্ব করে দিয়েছে। আর কি সেই অদ্ভুত আওয়াজ, আজ পর্যন্ত সেই ব্যাখ্যা কোনো বিজ্ঞানী দিতে পারেনি। মহান আল্লাহ তাআলার লীলা পূজা খুবই দায়। মহান আল্লাহ তাআলা ফেরাউনের মতো এই ধরনের চরিত্র থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।